আশা করছি তোমরা বুঝতে পারছো যে ঠিক কতটা লম্বা। এটা কিন্তু 360 ডিগ্রি মুভ করছে, 360 ডিগ্রি মুভ করতে পারে। 1 2 3 4 5 6 7 8 9 তো দ্য ন্যাচারাল কালার, এটা সেই ইয়েলোইশ ব্রাইট কালারটা, আর এটা হলো সেই হোয়াইট কালারটা। Lord, aim, shoot. কি ভাবছো আমি ট্রিপল আর মুভিটার মতো এম লোড এন্ড শুট করছি? না, এটা কিন্তু কোনো মেশিন গান বা শর্ট গান বা কোনো বন্দুক নয়। এটা যেটা দেখতে পাচ্ছ কি ট্রাইপড। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে যে ট্রাইপড, আজকে আমি তোমাদেরকে এটার প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। ও ইন্ট্রোটা মাস্ট। সো ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। মাই নেম ইজ আকাশ চৌধুরী। তোমরা আমাকে দেখছো লিভিং উইথ আকাশ চ্যানেলে। তো প্রত্যেকবারের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি, এবং আজকের যে ব্লগটা হতে চলেছে সেটা হচ্ছে এই ট্রাইপডের এবং রিং লাইটের প্রোডাক্ট রিভিউ নিয়ে। তো তোমাদেরকে আগে আমি আনবক্সিং করে দেখিয়েছি, কি এখনো তোমরা অনেকে দেখোনি? যারা যারা দেখোনি তারা এক্ষুনি আমার আই বাটনে দেখতে পাচ্ছ লিংকটা আমি পেস্ট করেছি, সেখানে গিয়ে তোমরা অবশ্যই আমার আনবক্সিং এর ভিডিওটা দেখো, যেখানে আমি মোটামুটি অনেক প্রোডাক্টের আনবক্সিং করে তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যেরকম জানো যে আমি রিসেন্টলি ব্যাঙ্গালোর শিফট করেছি এবং আমরা এই নতুন ফ্ল্যাটে শিফট করেছি। তো নতুন ফ্ল্যাটে শিফট করার পর অনেক জিনিসই অর্ডার দিয়েছি, তো প্রত্যেকটা জিনিসের আনবক্সিং করে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো এই যে প্রোডাক্টটা, এটারও আনবক্সিং করেছি। তো সত্যি বলতে দেখো, এই যে প্রোডাক্টটা আমি অ্যামাজন থেকে কেনার পর যখন আমার কাছে প্রোডাক্টটা আসে, সেটা একটা বড় বক্সে আসে। তো বড় বক্সে যেটা এসেছিল সেখানে কিন্তু এই জিনিসটা জাস্ট এই প্লাস্টিকটার মধ্যে এসেছিল, আর একটা রিং লাইটের একটা বক্স দেখতে পাচ্ছ এই বক্সে এসেছিল। তো তোমরা যদি আমাকে প্যাকেজিং এর কথা জিজ্ঞাসা করো, আমি কিন্তু প্রথমেই বলবো নো, প্যাকেজিং কিন্তু এই প্রোডাক্টটার জন্য অ্যামাজনের একদম ভালো ছিল না। তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার নাম হলো টাইগট ট্রাইপড উইথ 10 ইঞ্চেস রিং লাইট। তো প্রথমেই তোমাদেরকে চলো আগে প্রোডাক্টটার কিরকম ভাবে তোমরা অ্যাসেম্বল করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, বিকজ অ্যাসেম্বল ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং। তো চলো আমি অ্যাসেম্বল দিয়ে স্টার্ট করছি, তোমাদেরকে সমস্ত খুঁটিনাটি তথ্য কোথায় কি লাগাতে হবে সবটাই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে বলবো, যাতে তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করছো বা তোমরা টিকটক ভালোবাসো বা রিলস বানাতে ভালোবাসো, তারা যদি এই ট্রাইপডটা কেনো, তাতে তোমাদের যেন কোনো রকম ভাবে অ্যাসেম্বল করতে কোনো রকম সমস্যা না হয়। আর এই জিনিসটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই যে আমি আজকে প্রোডাক্ট রিভিউটা করছি এই টাইগট ট্রাইপডের, বাংলায় এর আগে কোনো ইউটিউবার তোমাদেরকে এত ডিটেল রিভিউ দেয়নি। তো লিভিং উইথ আকাশে শুধুমাত্র আকাশ তোমাদের সাথে এই প্রোডাক্টটার একদম ডিটেল রিভিউ শেয়ার করবে, তো উইথ অ্যাসেম্বল। তো তোমরা চোখ রাখো এবং দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদেরকে এবার আমি দেখাবো এই প্রোডাক্টটা কি করে অ্যাসেম্বল করতে হয়। তো সবার আগে যেরকম দেখতে পাচ্ছ যে প্রোডাক্টটা এইরকম ভাবে এসেছিল, তো এইরকম ভাবে দেখতে পাচ্ছ যে পুরোটাই একসঙ্গে জোড়া। তো এখান থেকে তোমাদেরকে এই যে লেগ গুলো আছে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, কাছে নিয়ে গিয়ে দেখাই, এর বাইরে দিয়ে বের করতে হবে, ঠিক এইরকম ভাবে। তাহলে তোমরা দেখতেই পেলে, একবার উপরে করে তোমাদেরকে দেখিয়ে দিই, নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এরকম ভাবে আমি এটাকে নিচে প্লেস করছি, কারণ এটার হাইটটা কিন্তু 7 ফিট। সত্যি কিনা তোমাদেরকে নিশ্চয়ই আমি দেখাবো। তো এবার এখানে দেখতে পাচ্ছ যে একটা নব আছে স্ক্রু টাইপের, তো সেই স্ক্রুটাকে ঘোরালে একটু ঢিলা হবে, আর এটা দেখো আস্তে আস্তে, এটা দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা দেখো আস্তে আস্তে উপরে উঠছে আর নিচের দিকটা সরু হচ্ছে। তো নিচের দিকটা যখন সরু হচ্ছে আর এটা আস্তে আস্তে উপরে উঠছে, সেক্ষেত্রে এই যে একটা নব আমি নিচে ঘুরিয়েছিলাম, এটা হচ্ছে সেকেন্ড নব। এটাকে যদি এবার আমি লুজ করি, তাহলে এই যে দেখতে পাচ্ছ এই নবটা উপরে উঠছে। তো এবার এই নবটাকে আমি ফিক্স করে দিই।
তো এই সেকেন্ড নবটাকে আমি ফিক্স করে দিলাম। নিচের যে নবটা আছে, নিচের নবটা, হ্যাঁ নিচের নবটাকেও আমি ফিক্স করে দিলাম, ফিক্স। এবার হচ্ছে ওপরের নবটা। ওপরের নবটা যদি আমি লুজ করি তাহলে আরো উপরে উঠবে। তোমাদেরকে দেখাবো, বুঝতেই পারছো অনেকটা লম্বা, তো চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তো ক্যামেরাটা একটু উঁচু করি, তাহলেই তোমরা দেখতে পাবে। নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাই। তোমাদেরকে তাহলে একবার ব্যাক ক্যামেরা করে দেখাবো বলেছিলাম। তো দেখো, এটা হচ্ছে গিয়ে নিচের অংশটা। আস্তে আস্তে আমি ওপরে করছি। দেখতেই পাচ্ছ যে কতটা লম্বা, অলমোস্ট ওই যে আমার বাল্বটা আছে ওই বাল্বের সমান সমান অলমোস্ট হাইটটা। আশা করছি তোমরা বুঝতে পারছো যে ঠিক কতটা লম্বা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই হোল্ডারটার ঠিক এইরকম জায়গায়, আরো ক্লোজে চলে আসি, দেখতেই পাচ্ছ যে 7 ফিট, মানে ঠিক আমার হাতটা যেটা দিচ্ছিস ততটাই। তো আমার হাইট হচ্ছে 5 ফিট 8, আর এইটা যেটা দেখতে পাচ্ছ সেটা 7 ফিট। তো বুঝতেই পারছো যে এই যে ট্রাইপডটা কতটা লম্বা। আমি জানি না এত বড় ট্রাইপড আমার আদৌ দরকার হবে কিনা। তো বুঝতেই পারছো এই যে ট্রাইপডটা 7 ফিট, সত্যি খুব ভালো। তো চলো এটাকে একটু ছোট করে দিলাম, তো এবার তোমাদের কাছে এনে বলতে সুবিধা হবে। তো সত্যি বলতে দেখো, এটা দেখতেই পাচ্ছ পুরোটা স্টিলের, এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু সত্যি সুপার। আমি মানে অ্যামাজনে অনেক রিভিউ করেছিলাম এই প্রোডাক্টটা কেনার আগে, এবং সত্যি আমি নেওয়ার পর সত্যি আমি খুব খুব স্যাটিসফাইড। কারণ পুরো স্টিল বডি, বিল্ড কোয়ালিটি সলিড। এই যে নবগুলো দিয়েছে, নবগুলো কিন্তু একদম পারফেক্ট। মানে আমি যখন নবগুলোকে টাইট করছি একদম টাইট হয়ে যাচ্ছে, আর যখন লুজ করছি তখন হচ্ছে এরকম ওঠানামা করছে। তো তোমাদেরকে এবার দেখাবো যে কি করে অ্যাসেম্বল করতে হবে। তাহলে চলো চটপট দেখে নেওয়া যাক অ্যাসেম্বলটা। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমার হাতে একটা জিনিস। তো এটাকে আগে খুলি। এই জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে জিনিসটা সেটা একটু হালকা, বাট ঠিক আছে, কারণ এখানে তো শুধুমাত্র রিং লাইট লাগানো হবে। তো এটা খুব বেশি মজবুত হওয়ার দরকারও নেই, কারণ এখানে আমি কোনো ক্যামেরা বা কোনো কিছু লাগাচ্ছি না যে এই জিনিসটা খুব বেস্ট আগে শক্ত হতে হবে। তো এমনিতে প্রোডাক্টটা মানে যে বিল্ড কোয়ালিটি সত্যি খুব ভালো। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটাকে আমি এই জায়গাটায় অ্যাটাচ করব। তো দেখতেই পাচ্ছ যে আমি এই জায়গাটায় অ্যাটাচ করে দিচ্ছি। টাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে এইটা যেটা আছে সেটা দিয়ে দেখতেই পাচ্ছ এই যে জিনিসটা, মানে এটা রিং লাইটে অ্যাটাচ হবে। এটা কিন্তু 360 ডিগ্রি মুভ করছে, 360 ডিগ্রি মুভ করতে পারে। তো আমি এটাকে এরকম ভাবে লাগিয়ে আমি এটাকে ফিক্স করে দিচ্ছি। তো এটা যদি আমি ফিক্স করে দিই তাহলে কিন্তু আর এটা মুভ করছে না। তো যেরকম বলেছিলাম যে নবগুলো কিন্তু খুব ভালো। তো এবার তোমাদেরকে দেখাবো এই রিং লাইটটা অ্যাটাচ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রিং লাইটটা একটা প্লাস্টিকের কভারের মধ্যে এসছে। তো প্লাস্টিকটাকে সরিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ এই রিং লাইটের নিচে, এই রিং লাইটের নিচে একটা হোল আছে, আর এখানে আছে স্ক্রু। তো সেটাকে আমাকে এই রকম ভাবে ফিক্স করতে হবে, নিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে, তাহলেই আস্তে আস্তে ওটা ফিক্স হয়ে যাবে। হাইটটা একটু কম করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। টাইট করে দিলাম মাঝের নবটা। তো এবার যেটা দেখতে পাচ্ছ যে রিং লাইটটা কিন্তু একদম অ্যাটাচ হয়ে গেছে। তো এবার যেটা কাজ, এইখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছ, যদি না দেখতে পাও কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছে, এইখানে একটা গ্যাপ। এখানে কোন জিনিসটা লাগাতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো। এইখানে এই জিনিসটা লাগাতে হবে, এইটাও বক্সের মধ্যে এসেছিল। তো এই জিনিসটাকে অ্যাটাচ করতে হবে। কিভাবে অ্যাটাচ করবে? কোনাকুনি ভাবে এইরকম ভাবে অ্যাটাচ করবে, এইরকম ভাবে একটু টাইট করে চেপে দিতে হবে।
ব্যাস অ্যাটাচ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে এই যে জিনিসটা এটা কিন্তু ভালোভাবে এটার সাথে অ্যাটাচ হয়ে গেছে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তুমি মুভ করাতে পারবে। এটা বেসিক্যালি ক্যামেরা হোল্ডারের জন্য। তো ক্যামেরা ইন দ্য সেন্স মোবাইল হোল্ডারের জন্য। সেটাকে কি করে ফিক্স করবে? আচ্ছা, এটাতে কিন্তু ক্যামেরা কোনোভাবেই হোল্ড করা যাবে না, কারণ বুঝতেই পারছো যে এটা কিন্তু ক্যামেরা হোল্ডের জন্য নয়। এটা অলরেডি ফিক্স আছে, ঠিক আছে। তো এইবার আমাদের সাথে বক্সে আরেকটা জিনিস এসছে, এই জিনিসটা। এটা তুমি দেখতেই পাচ্ছ যে ক্যামেরা হোল্ডারের জন্য, রাইট, মানে মোবাইল হোল্ডারের জন্য। তো এটা দেখতেই পাচ্ছ স্প্রিংটা খুব শক্ত। তো প্রোডাক্টটা সত্যি খুব ভালো। তো এবার তোমাদেরকে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে জিনিসটা, এটাকে তোমাদের এটার সাথে অ্যাটাচ করতে হবে। তো এই যে জিনিসটা টাইট অবস্থায় ছিল সেটাকে একটু লুজ করে নেওয়ার পর এই জিনিসটা আছে, সেটাকে তোমাদের সুবিধার জন্য এরকম ভাবে দেখাচ্ছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এই যে ফুটোটা আছে, মানে এই যে হোলটা আছে, হোলের মধ্যে এটাকে প্রেস করে দেখলে একটা আওয়াজ হলো। এবার কি করব, এই জিনিসটাকে টাইট করে দেবো। আচ্ছা, তোমরা যদি ভার্টিক্যালি ক্যামেরাটাকে প্লেস করতে চাও তাহলে তোমরা এরকম ভাবে রাখতে পারো। এবার তোমরা যদি মানে এরকম ভাবে একটু ঘুরিয়ে নিতে পারো, কারণ এটা 360 ডিগ্রি রোটেট করে। তো এবার তোমরা যদি এটাকে হরাইজন্টালি প্লেস করতে চাও তো হরাইজন্টালিও তোমরা এটাকে প্লেস করতে পারো। তাহলে কিন্তু এই পুরো ট্রাইপডের অ্যাসেম্বল ডান। কারণ এখানে তোমাদের রিং লাইট অ্যাটাচ হয়ে গেছে ট্রাইপড স্ট্যান্ডের সাথে, এইখানে যেটা ক্যামেরা হোল্ডারটা অ্যাটাচ হয়ে গেছে মানে মোবাইল হোল্ডারটা। তো বেসিক্যালি আর কোনো তেমন কাজ নেই। এবার এইখানে দেখতে পাচ্ছ যে তোমাদের রিং লাইটের কন্ট্রোলারটা আছে। তো কন্ট্রোলারে এখানে দেখতে পাচ্ছ, সামনে নিয়ে যাই, তাহলে এখানে দেখতে পাচ্ছ চারটে সাইন আছে। একটা হচ্ছে পাওয়ার অন আর অফের জন্য, একটা আছে মাইনাস সাইন, একটা আছে চেঞ্জ মানে লাইট চেঞ্জ হবে, আরেকটা আছে পজিটিভ সাইন মানে ব্রাইটনেস বা ইন্টেন্সিটি যে লাইটের সেটা বাড়বে। কিরকম ভাবে চলো তোমাদেরকে সেটা কানেক্ট করিয়ে দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছ একটা ইউএসবি পোর্ট আছে। সেই ইউএসবি পোর্টটাকে আমি আমার যে চার্জিং পয়েন্ট আছে, মোবাইলের চার্জিং পয়েন্ট, সেখানে আমি কানেক্ট করছি। তো সবার আগে আমি লাইটটা বন্ধ করলাম। তো বুঝতেই পারছো যে লাইট বন্ধ অবস্থায় পুরো জায়গাটাই অন্ধকার। তো এবার আমি পাওয়ারটা অন করছি, পাওয়ার অন করলাম। এবার আমার কাছে যে কন্ট্রোলারটা আছে সেই কন্ট্রোলারের আমি পাওয়ার বাটনটা অন করছি। ফাইন, দেখছো জ্বলে গেছে। তো এই যে নবটা দেখতে পাচ্ছ, এই নবটাকে কিন্তু আমি যদি লুজ করি তাহলে কিন্তু আমি রিং লাইটটাকে যেদিকে খুশি আমি কিন্তু মুভ করতে পারবো। তো আপাতত আমি সোজা করে জিনিসটাকে ফিক্স করে দিলাম তোমাদের সুবিধার জন্য, যাতে তোমাদেরও কোনো ডিস্ট্রাকশন না হয়, আমারও যাতে কোনো ডিস্ট্রাকশন না হয়। তো এবার আমি যেটা করছি, আমি হচ্ছে মাইনাস সাইন দিয়ে আমি কিন্তু ইন্টেন্সিটিটা বা ব্রাইটনেসটা কমাচ্ছি। দেখতে থাকো, দেখতে পাচ্ছ ব্রাইটনেসটা অনেকটাই কমে গেল। হ্যাঁ, পুরো অন্ধকার ঘরের মতো নয়, বাট অনেকটাই কমে গেছে। এবার আমি যে প্লাস সাইনটা আছে তাতে আমি ইন্টেন্সিটি বা ব্রাইটনেসটাকে বাড়াবো। তাহলে দেখো কটা স্টেপ আছে, মানে কটা ধাপ আছে সেটা দেখো। 1 2 3 4 5 6 7 8 9, আর কিন্তু নেই। তাহলে তোমরা বুঝতেই পারলে যে টোটাল 9টা স্টেপ আছে, মানে 9টা ধাপ আছে এই পুরো ব্রাইটনেসটা কন্ট্রোল করার জন্য। তো আমি যদি এই জায়গাটায় আসি তাহলে অনেকটা ব্রাইট আমার মুখটা দেখা যাচ্ছে, মানে এই যে লাইটটা সেটা ক্লিয়ার আমার মুখে রিফ্লেক্ট করছে, এবং তার জন্যই তোমরা কিন্তু আমার পুরো ক্লিয়ার স্পষ্ট মুখটা দেখতে পাচ্ছ। তো আমার যদি কখনো দরকার হয় আমি এরকম ভাবেও রাখতে পারি। আমি একটু ব্রাইটনেসটা দেখি আর বাড়বে কিনা। না, এটাই কিন্তু মানে একদম হাইয়েস্ট লেভেলের ব্রাইটনেস তোমাদেরকে যেটা করে দেখিয়েছিলাম। তো আমি এরকম ভাবেও করতে পারি, হয়তো কখনো এরকম ভাবেও করতে হতে পারে। তো দেখতেই পাচ্ছ যে রিং লাইটের যে
ব্রাইটনেস সেটা আমরা কমাতেও পারি, বাড়াতেও পারি। তো মোটামুটি তোমাদেরকে কিন্তু সবটাই দেখালাম। তো এবার আমি কালার চেঞ্জটা দেখাই, যেটা খুব ইম্পর্টেন্ট, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কালার চেঞ্জটা। চলো তোমাদেরকে এইরকম ভাবে আমি কালার চেঞ্জটা করে দেখাই। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ন্যাচারাল কালার। এইটা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটু ইয়েলোইশ কালার বা ব্রাইট কালার। তোমরা যদি আমার মুখে যদি কালারটা দেখো তাহলে বুঝতে পারবে যে একটু ইয়েলোইশ টাইপের কালার আসছে। এই কালারটা যেটা সেটা কিন্তু একদম ফ্যাট ফ্যাটে সাদা কালার, মানে হোয়াইট কালার। দেখতে পাচ্ছ হোয়াইট কালার। তোমরা হয়তো ভিডিওতে অনেক সময় হয়তো ভাবতে পারো যে সেম কালার, বাট নয়। তাই জন্যই আমি মুখে ফেলে কালারটা দেখাচ্ছি এবং আমি আবার চেঞ্জ করছি। দিস ইজ দ্য ন্যাচারাল কালার। এটা সেই ইয়েলোইশ ব্রাইট কালারটা, আর এটা হলো সেই হোয়াইট কালারটা। তো এখানে তিনটে কালারই আছে। তো চলো লাইটটা অন করে বাকিটা তোমাদেরকে বলি। তো এখানে যে টোটাল তিনটে কালার আছে সেই তিনটে কালার তোমাদেরকে দেখালাম। কি করে অ্যাসেম্বল করতে হবে সেটাও তোমাদেরকে পুরোটা দেখিয়েছি। তাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং লিভিং উইথ আকাশের সঙ্গে থাকো। তো চলো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি এরপরে আমার এই পুরো ব্লগিং যে করি সেই পুরো ব্লগিং এর জন্য কি কি কিট ইউজ করি সেটা নিয়েও তোমাদেরকে একটা ব্লগিং করে দেখাবো। কারণ আমাকে অনেকেই বলেছে দাদা তুমি যে প্রোডাক্টগুলো ব্লগিং এর জন্য ইউজ করো সেটা যদি কাইন্ডলি আমাদেরকে একটু জানাও তাহলে সত্যি খুব সুবিধা হয়। দেখো সত্যি বলতে আমিও কিন্তু ইউটিউব চ্যানেলটা নতুন শুরু করেছি, তো সেজন্যই আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করছি সবটাই কিন্তু বাজেট ফ্রেন্ডলি। তো ইভেন এই যে রিং লাইটটা সেটাও কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি। এটার প্রাইস অনলি 899। কত? 899। যেখানে কিনা আমি একটা রিং লাইট along with that একটা ট্রাইপড স্ট্যান্ড পেয়েছি, যেখানে কিনা আমি আরামসে কোনো ভিডিও বানাতে পারবো। তো চলো আজকের এই ব্লগটি আর বেশি বাড়াবো না। তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগছে। লিভিং উইথ আকাশের সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আমি আবার তোমাদের সামনে নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, গুড বাই, টাটা।